ভাই এসি নিয়ে বসে আছেন, তাও কত কোয়ালিটি ফুল জিনিস, কোয়ালিটি ফুল কিন্তু জিনিস অনেক কোয়ালিটি আমরা বলে দিতেছি। আমরা একটু আমি এটা সম্বন্ধে একটু কিছু ডিটেলস বলি। আচ্ছা ঠিক আছে, অনেকে দেখা যায় বাসা বাড়িতে আপনার ইনভার্টার নেন, আচ্ছা ঠিক আছে, অনেকে নন ইনভার্টারও নেন। নন ইনভার্টার নেই, তো যারা ইউজ করে নন ইনভার্টার হলে বেশি ভালো। আচ্ছা নন ইনভার্টার হলে বেশি ভালো। যদি কেউ যদি আমরা দেখে বাসা বাড়িতে, আমি যেমন এসি চালাই, আচ্ছা দেখা আমরা 1 ঘন্টার ভিতরে দেখা যায় আমরা এসি বন্ধ করে দিই। 1 ঘন্টার মধ্যে 1 ঘন্টা চালাই না, তার আগে এসি বন্ধ করে দিই। ঠান্ডা হয়ে যায়, রুম ঠান্ডা হয়ে যায়, আমি এসি বন্ধ করে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কি হয়, দেখা যায় 1 ঘন্টা পর বন্ধ করে দিলে কি হয়, আপনার আমাদের যে ইনভার্টার যেটা আছে সেটা কিন্তু চালু হয় না, আর সর্বনিম্ন 1 ঘন্টা না চললে কিন্তু ইনভার্টার চালু হয় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যারা অফিস আদালতে লাগান তাদের জন্য ইনভার্টারটা বেস্ট। ইনভার্টারটা বেস্ট, কারণ অফিস আদালতে সবাই বন্ধ করার অন করার সময় থাকে না, চলতেই থাকে, অন্যরা চলতেই থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বাসা বাড়িতে এই আমার বাচ্চা আসলো, এই রুম ঠান্ডা হয়েছে, অফ করে দিলাম। মানে ইনভার্টার নন ইনভার্টার দুইটাই ভালো। অনেকে তো বলে যে বিদ্যুৎ কম বেশি বিল আসে। না, আপনি আমাদের যে বর্তমানে আমরা যে মিয়াকো যে এসি গুলো নিয়ে আসছি, ঠিক আছে, আপনি দেখেন এই এসি গুলো যদি আপনি চালান, আচ্ছা, আপনার কিন্তু বিল 1000 টাকা আসবে না। 1000 টাকা আসবে না। নন ইনভার্টার 1000 টাকার বেশি আসবে না, বিল আসবে না। ভাই একবারে মাথা নষ্ট করে দিলেন তো ভাই। মাথা নষ্ট বলতেছি। মিয়াকো আজকে আমরা যে এসি গুলো নিয়েছি আপনি দেখবেন সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি। আচ্ছা, এবং দেখেন এনার্জি সেভিং কিন্তু দেওয়া আছে। 4D এয়ার ফ্লো, কোয়ালিটি এয়ার ফ্লো লাইফ কিন্তু 4D এয়ার ফ্লো নাই। আচ্ছা, মিয়াকোতেই আছে, একমাত্র মিয়াকোতে কিন্তু আপনারা পাবেন 4D এয়ার ফ্লো। আমাদের 5 বছর কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 5 বছরের কম্প্রেসর গ্যারান্টি কিন্তু আছে। আচ্ছা, টার্বো কুল, মানে দ্রুত ঠান্ডা হবে, দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, অনেক দ্রুত কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটা দেখেন, এটা কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত। আপনার বাসাতে আপনি দেখা যায় অনেক সময় অ্যালার্জি অনেক সমস্যা থাকে, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ভাইরাস হতে পারে, কিন্তু এটা এই মিয়াকো এসি কিন্তু আপনার সেখান থেকে মুক্ত রাখবে। আচ্ছা, সেখান থেকেও মুক্ত রাখবে, এবং 100% কিন্তু ইন্দোনেশিয়ান এবং বিশ্বের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যে গ্যাসটা আছে, আচ্ছা, সেটা কিন্তু আমাদের ইউজ করা হয়েছে R410। আচ্ছা, R410 লেটেস্ট টেকনোলজি যে গ্যাসটা, এটা ইউজ করা হয়েছে। এটা দেওয়ার কারণ হলো এটা কারেন্ট বিল অনেক কম আসবে, অনেক কম আসবে, অনেক কম। আচ্ছা, নন ইনভার্টার তো 1000 টাকা বললেন, জি। আচ্ছা, ইনভার্টারে কেমন আসবে? আপনার 6 থেকে 700 টাকা বিল আসবে, 6 থেকে 700 টাকা। ইনভার্টারে চালালে 6 থেকে 700 টাকা। আমরা কয় ঘন্টা চালালে, আচ্ছা, যদি 8 থেকে 10 ঘন্টা চালান তাহলে এই বিলগুলো আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। ইনভার্টার থেকে আরো কম বিল আসবে। আচ্ছা ভাই, একজন জিজ্ঞেস করতেছে ইনভার্টার থেকে নাকি নন ইনভার্টার বেশি ভালো, এটা কি? এটা বাস্তব, ওনার বাসা বাড়িতে নন ইনভার্টার অনেক বেশি ভালো। আচ্ছা, বাসা বাড়ির জন্য নন ইনভার্টার অবশ্যই ভালো, আর যারা অফিস আদালতে লাগাবেন তাদের জন্য সবাই কিন্তু ইনভার্টার নন ইনভার্টার, যার যেটা আপনি চিন্তা করবেন যে 10 থেকে 12 ঘন্টা 15 ঘন্টা 16 ঘন্টা আমাদের এসিটা চলতে পারে, তারাই ইনভার্টার নেবেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিচ্ছেন ভাই। তাদের জন্য আপনার নন ইনভার্টারটাই বেস্ট। আচ্ছা, মনে করেন আমি 1 টনটা নিলাম, আমার কত স্কয়ার ফিট রুম কভার করবে? আপনি 1 টনটা নিলে আপনার 100 থেকে 120 স্কয়ার ফিট পর্যন্ত কভার হয়। 100 থেকে 120 স্কয়ার ফিট। আচ্ছা, 100 থেকে 120 স্কয়ার ফিট। আর এখানে কিন্তু 1.5 টনও আছে ভাই, এটা তো একবারে ফুল হোয়াইট দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু একটু মার্বেল শেডও আছে। আচ্ছা, দুইটা শেপেরই আমাদের কাছে চলে আসছে, দুইটা শেপেরই আছে। আমাদের কাছে আমি বলি এই হোয়াইট কালারের ইনভার্টার এবং নন ইনভার্টার, আচ্ছা, দুইটাই হবে, এবং মার্বেলের যে দেখেন এটা ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই হবে। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে নন ইনভার্টার ইনভার্টার দুইটাই হবে, একবারে ফ্রেশ হোয়াইট যেটা আছে এটার মধ্যে কিন্তু দুইটাই হবে, দুই মডেলই হবে। আচ্ছা আচ্ছা, ওকে। 5 বছরে কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি কম্প্রেসারের, এবং দেখেন আপনারা এটা সার্ভিস কিভাবে দিবেন ভাইয়া? সার্ভিস হলো আপনি যদি ঢাকার বাইরে থাকেন আমরা কিন্তু আপনাকে সার্ভিস দেবো, আমাদের টেকনিশিয়ান আছে তারাই যাবে। আর যদি ঢাকার ভিতরে থাকেন আমাদের টেকনিশিয়ান আছে তারাই আমরা সার্ভিস দিবে। দেখেন আমাদের কাছে কিন্তু গ্রি ব্র্যান্ডের এসি, আচ্ছা, গ্রি ব্র্যান্ডের এসিও কিন্তু আছে। এটা দুইটা মডেল দেখতে পাচ্ছি ভাই? তিনটা মডেল, মানে আপনার 3টা সাইজ, সরি, আচ্ছা, 3টা সাইজ, মডেল দুইটা, এগুলো সব ইনভার্টার। আচ্ছা, এগুলো সব ইনভার্টার আছে, ওকে। নন ইনভার্টার আমাদের কাছে আছে, নন ইনভার্টারও আছে, 2 টন আছে, 1.5 টন আছে, 1 টন আছে। আচ্ছা আচ্ছা, ওকে। মানসী দেওয়ান আছে আমাদের সাথে, আমাদের এসি লাগবে, ওকে। ঠিকানা 1 নং পাথর, ঠিকানা লিখেছেন, ওনার 12টা এসি লাগবে। আচ্ছা, অবশ্যই দেওয়া যাবে। হোম ডেলিভারি দেন কিনা? হোম ডেলিভারি আমাদের ফ্রি থাকবে। আচ্ছা, হোম 12টা নেন, 1টা নেন এবং 10টা নেন, ডেলিভারিটা ফ্রি থাকবে। ডেলিভারিটা একবারে ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এবং ডেলিভারি কিন্তু একবারে ফ্রি পেয়ে যাবেন। তো আমাদের প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, যে মিয়াকোর যে 1 টন ইনভার্টার আছে বা নন ইনভার্টার আছে এটার প্রাইসটা কেমন থাকবে? বলে দিচ্ছি, আমি আপনাকে বলে দিই, কারণ আমাদের এইখানে আমি কিন্তু শীটটা মানে ঝুলাই নাই, আমি ডাইরেক্ট প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা, যেহেতু আমি প্রাইসটা মুখস্থ করে নিচ্ছি এজন্য আমি আপনাকে বলে দিচ্ছি। আচ্ছা, আমাদের যেটা 1 টন নন ইনভার্টার, 1 টন নন ইনভার্টার, আচ্ছা, সেইটা কিন্তু আমরা এখন আপনাকে দিয়ে দিব অনলি
38,500 টাকায়। অনলি 38,500 টাকা 1 টন মিয়াকোর। জি মিয়াকোর। আচ্ছা, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে এটা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ একবারে ফ্রি থাকবে। 38,500 টাকা নন ইনভার্টার মিয়াকোর 1 টন। ডেলিভারিটা ঢাকার ভিতরে ঢাকার বাইরে ফ্রি থাকবে। আচ্ছা, বলে দিচ্ছি। আচ্ছা, এবং ইনভার্টার যেটা 1 টন, এখন এই সেম এটারই 1 টন ইনভার্টার বলছি, এটা কিন্তু আমি হোয়াইটের দাম বললাম। আচ্ছা, হোয়াইটের দাম বললাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আমরা বলে দিচ্ছি এই হোয়াইটের ভিতরে যেটা আপনার ইনভার্টার যেটা, যেমন এইটা যেটা ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার দাম বলে দিচ্ছি 1 টন ইনভার্টার যেটা আছে ওটা আমাদের কাছে নিতে হবে 45,000 টাকায়। 45,000 টাকা। আচ্ছা, 1 টন নন ইনভার্টার যেটা সাদাটা। আচ্ছা আচ্ছা, এটা হলো 45,000 টাকা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে আসি 1.5 টনে ভাইয়া। এরপর 1.5 টন আসেন। 1.5 টন যদি আমরা এইটা দিই সাদাটা, তার যেটা যদি নন ইনভার্টার নেই দাম পড়বে 55,000 টাকা। আচ্ছা, দাম পড়বে 55,000 টাকা 1.5 টন নন ইনভার্টার সাদাটা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে যদি আপনি নেন এই সাদাটার ভিতরে ইনভার্টার, সাদাটার মধ্যে ইনভার্টার। আচ্ছা, দাম হবে 65,000 টাকা। 65,000 টাকা। আচ্ছা, সেখান থেকেও আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে। সবকিছুর সাথে কিন্তু যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকের এই লাইভে কয়দিন পর্যন্ত থাকবে? লাইভে আমরা দিচ্ছি একবারে ডেলিভারি ফ্রি 1 তারিখ পর্যন্ত, আগামী 1 তারিখ পর্যন্ত থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। নজরুল ইসলাম আছে আমাদের সাথে। আমার 4টা লাগবে, অবশ্যই যোগাযোগ করেন। আমার স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে। ওকে, জ্যোতি আপু আছে আমাদের সাথে। খুলনা ডেলিভারি হবে কিনা? অবশ্যই হবে। সারা বাংলাদেশ আপনি যেখানে থাকেন না কেন এসি ডেলিভারি হবে। আচ্ছা, ওকে। সাদাটা আমরা 1.5 টন প্রাইস জানলাম, ইনভার্টার নন ইনভার্টার 2 টন আছে নাকি আপনার কাছে? 2 টন আছে। 2 টন যদি আপনি আমাদের কাছে নন ইনভার্টার নেন, আচ্ছা, দাম পড়বে 65,000 টাকা 2 টন নন ইনভার্টার সাদাটা। আচ্ছা, ডেলিভারিটা অবশ্যই ফ্রি থাকবে। আচ্ছা, যদি আপনি 2 টন ইনভার্টার নেন দাম পড়বে 75,000 টাকা। 75,000 টাকা ইনভার্টার। ডেলিভারিটা ফ্রি থাকবে। ডেলিভারিটাও ফ্রি থাকবে। আচ্ছা, আমরা সাদাটার প্রাইস জেনে গেছি। এখন যেটা মার্বেল শেড আছে, এই যে ডিজাইনটা আমরা কাছ থেকে দেখাই, দেখেন মার্বেল শেড। কিন্তু মার্বেল শেড আমি বলে দিছি, আমরা এখানে যে রেট গুলো বলছি এখান থেকে প্রতিটার জন্য 2,000 টাকা প্লাস থাকবে। 2,000 টাকা প্লাস থাকবে। যেমন 1 টন নন ইনভার্টার আমরা বলেছিলাম 38,500, আর এই মার্বেল শেডটা 1 টন নন ইনভার্টার থাকবে 40,500 টাকা। মানে 2,000 টাকা অ্যাড হয়ে যাবে যদি মার্বেল শেডটা কেউ নেয়। আচ্ছা, ইনস্টলেশন চার্জটা কি ফ্রি থাকবে কিনা? ইনস্টলেশন চার্জটা ফ্রি থাকবে না, আমি বলে দিচ্ছি। ইনস্টল এবং অ্যাঙ্গেল এগুলোর জন্য আপনি আলাদা পেমেন্ট করতে হবে। আচ্ছা, ইনস্টলেশন এবং অ্যাঙ্গেলের জন্য যদি আপনাদের কাছ থেকে নিতে হয়, এটা আমরা কেন দেই না আমি বলি, কারণ অনেকেই বলে যে ভাই আমার টেকনিশিয়ান আছে, রাইট, আমার অ্যাঙ্গেল আমি কিনে নেব, আপনি আমাকে এসে ডেলিভারি দেন। আচ্ছা, এটা আমাদের ভিতরে আমরা নেই নাই, আমরা জাস্ট ডেলিভারিটা আমরা করে দিচ্ছি ফ্রি। ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারিটা কিন্তু একবারে ফ্রি থাকবে। তো এবার মিয়াকোর দাম সম্পর্কে আমরা সবকিছু জেনেছি। একটু ক্লিয়ার করি, আমরা এখন যে নন ইনভার্টার এবং ইনভার্টার হোয়াইটের যে দামটা বললাম, আচ্ছা, এখান থেকে প্রতিটা এসিতে যারা মার্বেল নেবেন তাদের জন্য 2,000 টাকা প্লাস হবে। 2,000 টাকা করে প্লাস হবে। আপনি যেটাই নেন না কেন, 1 টন নেন, 1.5 টন নেন, 2 টন নেন, ইনভার্টার নেন, নন ইনভার্টার নেন, 2,000 টাকা করে প্লাস হয়ে যাবে। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা কনফিউশন থাকলে অবশ্যই এখানে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ডিসক্রিপশনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে জেনে নেবেন। আগামী 1 তারিখের জন্য কিন্তু এই অফারটা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আমরা গ্রি এর প্রাইস একটু চলে আসি, অনেকে কিন্তু গ্রি নিতে চায়। আচ্ছা, গ্রি আমাদের কাছে এখন ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, তো আমরা বলে দিচ্ছি যারা উপরে যেটা দেখছেন 2 টন নন ইনভার্টার, আসলে এই গিরির ফিচার গুলা কিন্তু আপনারা অনলাইনে ঢুকলে কিন্তু ডিটেলস জানতে পারবেন। আসলে লাইভে আমরা এত কথা বললে আমাদের লাইভটা অনেক বড় হয়ে যায়, অনেকে আমাদের লাইভটা দেখতে চান না। জাস্ট আমরা প্রাইসের ধারণা দেই, কোয়ালিটির ধারণাটা দিই। আচ্ছা, মিয়াকো এগুলো কি আপনার ভয়েস কন্ট্রোল কিনা? না, এগুলো ভয়েস কন্ট্রোল না কোনটাই। আচ্ছা, ওকে। তো গ্রি এর যেটা আমরা বলছিলাম 2 টন, এটা কিন্তু ইনভার্টারও আছে, নন ইনভার্টারও আছে। প্রাইস কত থাকবে 2 টনের? আমরা বলেছি 2 টন যেটা ইনভার্টার, যখন যেটা আপনার ওয়াইফাই ইনভার্টার লেখা আছে, ওয়াইফাই ইনভার্টার, এই যে এইখানে কিন্তু ওয়াইফাই ইনভার্টার লেখা আছে এখানে। এটা যদি আপনি নিতে চান, এটা আপনার পড়বে আপনার 93,000 টাকা। আচ্ছা, 93,000 টাকা। 93,000 টাকা। আচ্ছা, এটাতে আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে এবং ফিটিং এবং অ্যাঙ্গেল ফ্রি থাকবে। ফিটিং এবং অ্যাঙ্গেল ফ্রি থাকবে 93,000 টাকার ভিতরে। 93,000 টাকার ভিতরে। আর যদি আপনার ডেলিভারি নেবেন না, ফিটিং নেবেন না, কিছু নেবেন না, জাস্ট এসি নেবেন, 85,000 টাকা পড়বে। 85,000 টাকা, সাথে কিছুই থাকবে না। আপনারা যদি ডেলিভারি চার্জটা ফ্রি চান, ফিটিংটা ফ্রি চান, অ্যাঙ্গেল ফ্রি চান, সেক্ষেত্রে প্রাইস পড়বে
93,000 টাকা 2 টন ইনভার্টার। আর নন ইনভার্টারটা? আর নন ইনভার্টার পড়বে আপনার 75,000 টাকা শুধু এসিটা। শুধু এসি। আচ্ছা, ডেলিভারিটা ফিটিং অ্যাঙ্গেলটা ফ্রি পাবেন না। ফ্রি পাবেন না। জি। আচ্ছা, সেই সাথে আপনার যদি আপনি নেন তাহলে ওখান থেকে আপনার 5,000 টাকা যোগ হয়ে যাবে। 5,000 টাকা যোগ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এখন 1.5 টনে আসি ভাই। জি, 1.5 টনে আমরা বলে দিচ্ছি। 1.5 টন যদি যারা নন ইনভার্টার নেবেন, ঠিক আছে, সেটা হবে আপনার 65,000 টাকা। আর যারা ইনভার্টার নেবেন তার জন্য হবে 75,000 টাকা। 75,000 টাকা। এবং পাশাপাশি আমাদের 1 টনও আছে। 1 টনও আছে। এগুলো কিন্তু ওয়াইফাই ইনভার্টার, কিন্তু সবগুলোই ওয়াইফাই ইনভার্টার। 1 টনের প্রাইস কত থাকছে? আর 1 টন যেটা ইনভার্টার যেটা থাকবে সেটা থাকবে আপনার 55,000 টাকা। আচ্ছা, ইনভার্টার। আর নন ইনভার্টার? নন ইনভার্টার থাকবে 50,000 টাকা। 50,000 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে গ্রি এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া? আপনি যেগুলো নন ইনভার্টার সেগুলো সবগুলো থাকবে 10 বছর। আচ্ছা, সেগুলো ইনভার্টার ওগুলো থাকবে 10 বছর। আচ্ছা, যেটা নন ইনভার্টার ওটা থাকবে 5 বছর। 5 বছর। আচ্ছা, এইগুলোর সার্ভিস কিভাবে পাবে? সার্ভিস শুনেন, আমাদের সারা বাংলাদেশে আপনার সার্ভিস আছে। আপনি যেখানে থাকেন না কেন, জাস্ট আমাদের এখানে হেল্পলাইন আছে, আমি আপনাকে দেখাই দিই। আচ্ছা, আপনার গিয়ে এখানে হেল্পলাইন আছে, দেখেন। আচ্ছা, এই যে এখানে কিন্তু 16649 হেল্পলাইন কিন্তু এখানে আছে। এবং সবগুলোর সাথে দেখেন মিয়াকোর সাথে কিন্তু আপনারা দেখেন, আপনি দেখেন 5 বছর কম্প্রেসর ওয়ারেন্টি একটা পেয়ে যাবেন। দেখেন একবারে এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা পেয়ে যাবেন। ডিটেইলসটা কিন্তু আপনি এখানে লেখা আছে। এবং আপনি একটা জিনিস কথা বলে দিচ্ছি আমাদের, এইটা হলো কোম্পানি ওয়ারেন্টি কার্ড অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল ওয়ারেন্টি কার্ড হলো এটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ছাড়া কিন্তু মিয়াকো কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি কার্ড কিন্তু আসে না। অনেকেই নিজেরা বানাই দিতে পারে। যেমন ডিএনএস এর ওয়ারেন্টি কার্ড আগামীতে আসবে। আচ্ছা, শুধু ডিএনএস জাস্ট ওয়ারেন্টি কার্ডটা দিবে, সেটা ওয়ারেন্টি কার্ড অলরেডি চলে আসতেছে। তখন ডিএনএস এর ওয়ারেন্টি আপনাকে দিবে। আচ্ছা, এটা কিন্তু মিয়াকো কোম্পানি দিবে। মিয়াকো কোম্পানি দিবে ডিএন স্টোরের পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা, এরকম কার্ড কিন্তু আপনারা ওয়ারেন্টি কার্ড অবশ্যই কিন্তু বুঝে নেবেন। এবং সাথে কিন্তু ক্যাশ মেমো থাকবে। তো এইগুলো যারা অনলাইনে অর্ডার করবে সেক্ষেত্রে অ্যাডভান্স করে নিতে হবে কিনা ভাই? প্রতিটা এসির জন্য আপনাকে 5,000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। 5,000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের বিকাশের নাম্বার আছে, আমাদের এজেন্ট নাম্বার আছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে। চাইলে আমরা কিন্তু আমাদের যারা ইসে থাকবেন, যারা ফোন রিসিভ করবে, তারা আপনাদের কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবে, প্রয়োজনে আমাদের বিকাশ এজেন্ট নাম্বার গুলো দিবে, এবং বিকাশ আমাদের পার্সোনাল নাম্বার গুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দিবে। আপনার ওষুধ ডেলিভারি করবেন। ডিএনএস আপনার টাকা রাখা মানে ব্যাংকের টাকা জমা রাখা সমান কথা। এবং আরেকটা কথা, মিয়াকো ব্র্যান্ড এটা কিনা মানে হচ্ছে কিন্তু সম্পদ কেনার সমান। সবসময় বলছি, আপনি মিয়াকো প্রোডাক্ট কিনুন, নিরাপদে থাকুন, নিশ্চিন্তে থাকুন। আচ্ছা, কারণ মিয়াকো প্রোডাক্টের আস্থা কিন্তু অন্যরকম। অবশ্যই। আর অনেক সময় দেখা যাচ্ছে মিয়াকো যদি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি না দেয়, ডিএনএস আপনাকে দিবে, এটুকু আপনি নিশ্চিন্তে থাকেন। আচ্ছা, আর মিয়াকো থেকে আশা করি না যে এরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না, অন্য কোম্পানির কথা আলাদা। কিন্তু মিয়াকো একদম বেস্ট ওয়ান কোয়ালিটি এবং সবচেয়ে ভালো মানের সার্ভিসটা দেয়। সবচেয়ে ভালো মানের সার্ভিস থাকবে। ওকে, তো দর্শক দেখেন, মিয়াকোর কিন্তু 2 ধরনের এসি আছে। যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং খুব দ্রুত যোগাযোগ করবেন। কথা না বললেই নয়, আমরা চাচ্ছি যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। আচ্ছা, এখানে আসেন, দেখেন, তারপরে আপনি একটা এসি কিনেন, তাহলে আপনাদের জন্য সেফ হবে। আপনি ঢাকা থাকেন, ঢাকার বাইরে থাকেন, আপনি একটু সময় করে নেন। আর এসি তাড়াহুড়ো করে কেনা ঠিক না। আপনি বুঝে শুনে কিনেন। অবশ্যই বুঝে শুনে কিনবেন। জায়গা দেখে বেছে তারপর কিনেন, যে আপনাকে সার্ভিস দিতে পারবে, যে আপনার কথা শুনবে, যে আপনাকে ভালো একটা টেক কেয়ার করবে, তার কাছে প্রোডাক্ট কিনবেন। অবশ্যই, কারণ কেনার পরেই কিন্তু শেষ না। 5 বছর 10 বছর পর্যন্ত সার্ভিসের ব্যাপার আছে। এটাই হলো বিষয়। এটা আপনার মাথায় চিন্তা ভাবনা করে তারপর কিনবেন। অবশ্যই বলতেছি না ডিএনএস থেকে আপনার কিনতে হবে। ডিএনএস আসুন, দেখেন, এবং আর কয়েকটা দোকান যাচাই করে এরপরে কিনেন। অবশ্যই, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আপনি দামে ঠকা যায়, কিন্তু কোয়ালিটিতে ঠকা যায় না। অবশ্যই, কারণ এটা ইলেকট্রিক প্রোডাক্ট, কোয়ালিটিতে ঠকলে কিন্তু পুরো প্রোডাক্টই শেষ, এবং পুরো টাকাটা কিন্তু জ্বলে যায়। আমি আপনি 500-1000 টাকা ঠকলে সমস্যা নাই, কি হবে? আপনি এটা ভুলে যাবেন যে জিনিসটা আমার ভালো হয়েছে। সার্ভিসটা কিন্তু আমাকে পাইতে হবে। দেখেন, কেনার পরে কিন্তু শেষ না, আগামী 5 বছর 10 বছর পর্যন্ত কিন্তু আমাদের সার্ভিসটা দরকার হবে। ওকে, গ্রি 1 টনের প্রাইস আমরা বলেছি হচ্ছে 55,000 টাকা। ইনভার্টার নন ইনভার্টার 50, নন ইনভার্টার হচ্ছে 50,000 টাকা। হায়ার এসি যাচ্ছে, আমাদের কাছে হায়ার এসি আছে অলরেডি। আমরা দেখেন হায়ার এসিটা আছে আপনার 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে। আচ্ছা, হায়ারও আছে। এটা কিন্তু হায়ার। আমরা এখানে দেখি, এখানে আমাদের স্টিকার দেওয়া। আচ্ছা, এই যে দেখেন হায়ারের এসিও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর প্রাইস কত? এটা যারা 1 টন নেবেন তাদের জন্য আমি বলছি, যারা নন ইনভার্টার যারা 1 টন নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 38,000 টাকা। 38,000 টাকা বলে দিচ্ছি। এই প্রাইস গুলো আপনারা খেয়াল রাখবেন।
পরবর্তীতে আপনি দেখবেন যেগুলো আসলে রেট কিন্তু অনেক বেড়ে যাবে। এখন আমরা যে প্রাইসে দিছি আগামী রবিবার থেকে হয়তো হায়ারের মালগুলো আমরা ডেলিভারি আপনাদের করতে পারবো। আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে নন ইনভার্টার 1 টন মাত্র 38,000 টাকা, আর ইনভার্টার নিলে ইনভার্টার থাকতেছে আপনার 42,000 টাকা। 42,000 টাকা, মাত্র 42,000 টাকা ইনভার্টার হায়ারের। এবং হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে? ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে আপনার, যেটা আপনার ইনভার্টার 10 বছর, নন ইনভার্টার থাকে 5 বছর। নন ইনভার্টার 5 বছর। এবং দেখটনের প্রাইসটা কত ইনভার্টার নন ইনভার্টার? এটা হবে আপনার নন ইনভার্টার হলো আপনার 52,000 টাকা, আর ইনভার্টার হলো 65,000 টাকা। ইনভার্টার হচ্ছে 65,000 টাকা। তো দেখেন দর্শক, 2 টন যেটা আছে 2 টন হলো 75,000 টাকা এবং 65,000 টাকা নন ইনভার্টার। ওকে, তো দর্শক দেখেন হায়ারও আছে, গ্রিও আছে, এবং সবচেয়ে বড় কথা মিয়াকো ব্র্যান্ডেরও আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আগামী 1 তারিখের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশ থেকে। দ্রুত অর্ডার করেন। একটা কথা না বলে না, দেখা যায় এসির দাম কিন্তু এখন একটা থাকে আবার আপনার চেঞ্জ হয়, এই জন্য কিন্তু আমরা 1 তারিখ পর্যন্ত দিচ্ছি। এবং ঈদের আগে কিন্তু অনেকে এসি পায়ও নাই, ঠিক আছে। তারপর আমাদের কিন্তু ঈদের ভিতরে চান্দাদের ভিতরে কিন্তু এসিগুলো ঢুকে রাখছি আমি। আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু এসিগুলো পাইতাম না। আর এসি কিন্তু এখন একটা কোনো ফ্যাশন না, এটা কিন্তু এখন প্রয়োজনীয় জিনিস। আর কি বলেন, আমি তো অবস্থা খারাপ। আমি ওই দিন আপনার যখন একটা লাইভ দিছি তখন আমার কথা বলতে আমার গ্রামের অবস্থা খারাপ, পানি খাইতে হয়েছে। আপনি এখন এসিটা আমাদের ফ্যাশন প্রয়োজন, এখন প্রয়োজন। এখন আগে যেরকম একটা স্মার্টফোন অনেকে ফ্যাশন নিত, কিন্তু এখন এটা কিন্তু একবারে প্রয়োজন হয়ে গেছে। সেরকম এসিটাও কিন্তু এখন মানুষের একবারে প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে। যাদের সামর্থ্য আছে অবশ্যই কিন্তু কিনবেন। দেখেন এটা খুবই চমৎকার। তো 5 বছর 10 বছর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই আছে, কার্ডও আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মিয়াকোর সাথে এগুলো কিন্তু আমরা দিয়ে দিব, আপনারা কিন্তু কিনতে হবে না। আচ্ছা, মিয়াকোর সাথে এই পাইপগুলো থাকবে, এবং গিরিতেও থাকবে এবং আপনার হায়ারও থাকবে। আচ্ছা, সবগুলোর সাথে এরকম থাকবে, আপনাদের কিনতে হবে না এক্সট্রা ভাবে। এখানে 10 ফিট পাইপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। 10 ফিট পাইপ, 10 ফিট পাইপ আপনারা কিন্তু, আচ্ছা 10 ফিট পাইপও কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। তো আগামী 1 তারিখের মধ্যে যারা নিতে চান অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।